আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ ব্যাটারিটা ভালোই ময়লা হয়েছে। এই লেয়ারগুলো সুন্দরভাবে বাতাস মেরে ক্লিন করেন। তো তো ব্লক হয়ে রয়েছে মনে হয় ভিতরে। আর হ্যাঁ, ধুলা এগুলো সব ভিতরে ধুলা ঢুকে রয়েছে। এই হলো টার্মিনালের অবস্থাও ভালো না। এই পাশের কি অবস্থা দেখি, সর এই সর। ব্যাটারি পুরোটা বের করা লাগবে না, না এটা কিচ্ছু করা লাগবে না, ঝামেলা নাই। কিন্তু এমনি ওয়াশ করে দিন সুন্দর করে। ময়লা এটা বিশেষ করে এইটার মধ্যে ময়লা আছে বেশি, ওটা আলাদা। ওই দিক টানাই দেখি বাইর করে। ওইটা হলো এসির ভেন্টিলেটর পায়ের ওইখানে। এই হলো এই সেটের অবস্থা তো আরো বেশি খারাপ। মাপা যায় না একটা আলাদা করে। আপনি দেখলে বুঝতে পারবেন একটা বাটির মধ্যে রাখো, ওটা চেক করে দিবে। ছোট ছোট জিনিসগুলো বাটির মধ্যে রাখো বাবা। এগুলো খুব সাবধানে রাখো। ইয়ে নিছ আচ্ছা না, হ্যাঁ এটাতেই রাখো, একটার ভিতরে রাখো। হ্যাঁ বাটি দিয়ে আসো, হলে বাটির মধ্যে রাখো। ওইটার ভিতরে রাখলে হবে, সমস্যা নেই। হ্যাঁ ওইখান থেকে আবার উঠায় নিবে। এদিকে রাখো, না টান ওটা পরিষ্কার করবো। এদিকে ফেলাই দিও, একটা হারাইলে হবে না, তোমরা তো বুঝবে না। পরিষ্কার করো, সমস্যা নাই। এইখানে আপনি টেনশন করেন না, এটি আমাকে কাছে ওরা এখন তো বোঝে না, ওরা তো এটা আসলে বোঝে মোটামুটি, বোঝে। কিন্তু ওই যে ওই খেলাধুলা করতেছে তো এগুলো আছে আমাদের কাছে, অনেক আছে। তামার, হ্যাঁ আমাদের এখানে আছে। চেঞ্জ করা লাগবে না, এগুলো আপনার ওয়াশ হবে। এগুলো কিছু করতে হবে না, কিচ্ছু করা লাগবে না। প্রথম খোলা হয়নি, হ্যাঁ এই ফার্স্ট টাইম। কার্বন করছে, কার্বন করছে, এসব কার্বন নতুন একটা দিকে কিরকম ভাই। এই দেখো তো আমাদের এখানে পরিষ্কার আছে। লুকাস ব্যাটারি, লুকাসের আগে তো ছিল না। 1 বছর গ্যারান্টি না, আমার জেনারেটরে 10 বছর থেকে চলতেছে। আচ্ছা জেনারেটরে, হ্যাঁ, মাশাআল্লাহ। সময় মতো পানি দেওয়া হয়, মানে মেনটেন করা হয় ঠিকঠাক টাইমে। হ্যাঁ। আসলে এটার সাথে অনেক কিছু জড়িত থাকে। এটা তো আমরা ফ্যানটা ওয়াশ কত বছর আপনাদের কাছে, কততে রেজিস্ট্রেশন গাড়ি? গাড়ি গাড়ি তো হলো আপনার এই 10 মাস আসলে 4 বছর হবে। 10 মাস আসলে 4 বছর। 7 চলতেছে না, দেখি দাও এগুলো ওয়াশ করে দেয়। অবস্থা। হ্যাঁ আগে দেখেন এক চান্স, তারপরেরটা পরে। হ্যাঁ উস্তাদ এগুলো সুন্দর পরিষ্কার হবে, নতুনের চাইতেও একই। আমরা ওগুলো পরিষ্কার করেই রাখি, সেগুলো সুন্দর হবে। ঠিক আছে। কার্বন পড়ে রে বাবু, ব্যাটারিতে কার্বন এগুলো। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারির ফুলে কার্বন পড়ে, যেগুলো ইয়াতে এগুলো পরিষ্কার করে না, বলে যে ব্যাটারি নষ্ট। কিন্তু যে জিনিসটা আমরা জানি না, এই জিনিসটা জানার দরকার। হ্যাঁ এটার জ্ঞান অবশ্যই নেওয়াটা জরুরি। ব্যাটারি খোলার দরকার নেই, এগুলো খুলি এটা ইয়ে করবে আবার এখানে, মানে লেয়ারগুলোকে আবার বাতাস মেরে ক্লিয়ার করবে। তো কখনো টানা। এই তো গত মাসে আমি ঢাকা আসলাম 6 তারিখে, ওই আসার সময় একটানা আসছি, দাউদকান্দি যাই সমস্যা। আচ্ছা আবার দাউদকান্দি থেকে আবার চলে গেছে, আবার বাড়িতে পৌঁছার পরে গ্যারেজ থেকে তখন এসে গেছে। দেখে আমার এই জিনিসটা বুঝতে হবে তো আসলে কি। যদি একেবারে নষ্ট হয় তো কাজ করবে না, কাজ করে আবার করে না, এটা কারণটা কি? না এটার একটা পর্যায়ে আসছে। যেরকম এই যে সাদা গাড়িটা ছিল, ওনারা 4 মাস চালাইছে ব্যাটারি ড্যামেজ অবস্থায়। পরে চিন্তা ভাবনা 1.5 লক্ষর হিসাব হয় একটা। আর আপনি
এমনিতে হয় হলো 5 বছর বৎসরিক হিসাবে। ভাই বুঝছেন লিমিট করে দিছে ওরা লিমিট টিভি এত লিমিট পার হয়ে যাবে এটা ব্যাটারির বিষয় তো এটা অবশ্যই একটা, যেরকম লুকাস বলেন এই যে জিনিসটা উনি বললো, দেখেন 1 বছরের গ্যারান্টি, কিন্তু ওই জিনিস মেনটেনের সাথে জিনিসগুলো নির্ভর করা নিতেছে। আর দেখা যায় জাপান থেকে গাড়িগুলো আসার পরে সাথে যে ব্যাটারিটা ছিল ওটা 1.5 বছরের শেষ, দুইটা লাগে। দুইটা, হ্যাঁ হ্যাঁ 12 ভোল্ট। 12 ভোল্টের, আমি ওই লুকাস নিয়ে মানে 24 ভোল্ট অ্যাটাচড হয় আর কি, 12 ভোল্ট করে। সেটা কোম্পানির গ্যারান্টি 1 বছর, এর মধ্যে একদিন আগে হলো ফেরত দেবে না, আমার 10 বছর থেকে চলতেছে। মাশাআল্লাহ, এটাই আল্লাহ তাআলার একটা, যাক আলহামদুলিল্লাহ। হাওয়া মারে ক্লিন করে দেবে ধুলা ময়লা আবার এগুলো সব ঠিক হয়ে গেছে। সব ধুলা। আর ওইদিকে তো এখন রাস্তাঘাটের কাজ চলতেছে না? হয়ে যাবে এই 1 বছরের মধ্যে। এই ডিসেম্বর আস্তে আস্তে 70% হয়ে যাবে। রাস্তাঘাটগুলো তো হয়ে গেলে আপনাদের আরো অনেকটা ইয়ে হয়ে যাবে। 5 ঘন্টা আসতে পারবে। আমাদের শহর তো বাংলাদেশের একটা মনে করেন নাম করা বড় পুকুরিয়া কয়লা খনি, তারপর তাপবিদ্যুৎ কেন্দ্র, তারপরে পাথর খনি, বাংলাদেশের বড় রেলওয়ে জংশন, আশেপাশে পাশে আবার বর্ডার এলাকা, এদিকে আবার বর্ডারও তো পাইছে আপনাদের। হ্যাঁ, বর্ডার আমাদের থেকে অন্য থানা করছে। তারপরে রেলের বড় আমি গেছি হলো আপনার এই যে এই পঞ্চগড়, দিকে লাস্ট একদম শেষ ওই, ট্রেনে না বাসেই তো। ওনারা আবার আমাদেরকে নিয়ে ঘুরে নিয়ে আসছে বাংলা বন্দর, তেঁতুলিয়া, 0 পয়েন্ট। হ্যাঁ 0 পয়েন্টে নিয়ে ঘুরে নিয়ে আসছে। যাক আল্লাহ তাআলা দেখাইছে, আল্লাহ তাআলার আমার কাজ দেখা পছন্দ। আমার কথা হলো গাড়ি একটা জিনিস ইউজ করে যদি ওটাকে আমি নিজে কিছু না বুঝি তাহলে তো সমস্যা। হুম। এখন তো সবাই স্টার্টিংয়ে বসলে স্টার্ট করলে হয়ে গেল, হ্যাঁ এখন এই অবস্থা শেষ। একটু সুন্দর করে দিয়ে দাও হুজুর, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ চলবে আল্লাহ আমার বিশ্বাস। দেখি, কারণ আমরা অ্যাকচুয়ালি এগুলো করা হয়েছে আমাদের, কিন্তু আমাদের ক্ষেত্রে হয়েছে একদম ঠিক তো ঠিক একেবারে ঠিক হবে না রিপ্লেস, আপনার রিপ্লেস কোড যে জায়গার ভিতরে না, ওটা আপনার, এটা তো একটা কন্ট্রোলিং সিস্টেম, কিন্তু এটার জন্য আপনার P300 3000 কোড আসে। হ্যাঁ P3000, তো এই ক্ষেত্রে যেটা হলো আপনার যে হাইব্রিড কন্ট্রোল সিস্টেমের ইউনিটের যে ইস্যুটা আসে, তখন হলো মূলত আপনার সার্ভিসিং কিংবা এই ধরনের ইস্যুর ক্ষেত্রে একটা এই রিলেটেড একটা বিষয় থাকে। রিপ্লেস কোড যখন চলে আসে তখন আর এটার কোনো ইয়ে থাকে না। তারপরও ইনশাআল্লাহ দেখি, যেহেতু আপনার মনে একটা আস্থা আছে, আল্লাহ তাআলা ভালো জানে, অনেক সময় অনেক কিছু হয়েও যায়। হ্যাঁ এখন এই মুহূর্তে আমার 3 লাখ টাকা আমার পক্ষে সম্ভব না গাড়িতে ইউজ করতে। ডিফিকাল্ট বিষয়, হ্যাঁ এটা তো অবশ্যই। আসলে কি নাইলে তো- দেশের অবস্থা, নিজের অবস্থা বুঝতে হবে সব কিছু। নাহলে আমি চেঞ্জ করে ফেলতাম। এই মুহূর্তে আমার দ্বারা অসম্ভব। তো এটা খোলা হইতেছে, অবস্থাগুলো এখনই যেহেতু কার্বনের রাশগুলো স্ক্রুগুলো দেখলেই বোঝা যাচ্ছে আমার দ্বারা কি পরিমাণে রাশ পড়ে আছে। তো আসলে দেখি এখন ওনার একটা আস্থা, আল্লাহ ভরসা, আল্লাহ চাই তো ইনশাআল্লাহ, চাইলেও হইতে পারে, বাকিটা আমার জানার নাই, আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এই পর্যন্তই রইল, আল্লাহ হাফেজ।